আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও একটি নতুন রেসিপি আনলাম। তো আজকের রেসিপিটি হলো কফি। তো ভিউয়ার্স, আমি কফি বানানোর জন্য একটা পাতিল নিয়েছি, এরপর দুধ গরম দিয়ে দিলাম। তো দেখুন ভিউয়ার্স, জাল উঠে গেছে। এখন একটু জাল দেওয়ার পরে আমি চিনি দিয়ে দিব। তো ভিউয়ার্স, যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমি একটু নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তো ভিউয়ার্স, আমার আগের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার আগে অনেক ভিডিও রয়েছে, তো ওইখান থেকে দেখবেন। আগের ভিডিও রয়েছে গরুর মাংস রেসিপি, কবুতরের মাংস রেসিপি, হালিম রেসিপি, ফুলকপি ভাজি, আরও নানা রকমের ভিডিও রয়েছে। তো আপনারা গিয়ে দেখে আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলটি ভালো করে ঘুরে আসবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিউয়ার্স, দেখুন আমি এখন দুধ জাল দিয়ে নিচ্ছি ভালো করে। নিত্য নতুন ভিডিও পেতেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে অতি তাড়াতাড়ি নোটিফিকেশন চলে যেতে পারে। আপনারা কমেন্ট করবেন আমি কি কি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমাকে কমেন্ট করবেন, এরপর আমি নতুন রেসিপি আনবো। তো ভিউয়ার্স, আপনাদের আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের নিত্য নতুন ভিডিও দেখানোর জন্য আমি নতুন নতুন রেসিপি শেয়ার করব আপনাদের। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা অতি তাড়াতাড়ি একটু এগিয়ে যেতে পারি। তো ভিউয়ার্স, দেখুন আমার দুধ জাল দেওয়া প্রায় শেষ। এখন আমি 2 কাপ নিয়েছি। এখানে আমি চা চামচের চিনি দিয়ে দিলাম, 3 চা চামচ। আমি 2 কাপ পরিমাণের মতো কফি বানাবো। তো এখানে আমি 2 কাপে 3 চা চামচ চিনি দিয়ে দিব। তো এখানে আমি দুধ দিয়ে দিলাম। আমি আজকে শুধু দুধ দিয়ে কফি বানাবো যাতে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি দুধ ঢেলে নিলাম 2 কাপে। এখন আমি কফি দিয়ে দিব। কফি দিয়ে দিলাম 1 চা চামচ। এটাকে আমি ভালো করে গুলিয়ে নেব যাতে কফিটা জট পেকে না থাকে, এর কারণে আমি ভালো করে নেড়ে দিলাম। তো আমি আরেক চা চামচ দিয়ে দিলাম আরেকটি কাপে।
ভালো করে নেড়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে আরও চিনি বেশি দিতে পারেন। তো কাপে যতটুকু দুধ আছে ততটুকু পরিমাণের মতো আমি কফি দিয়েছি। কফিটা বেশি দিলে তেতো তেতো লাগে, এর কারণে আমি পরিমাণ মতোই কফি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।